মিশিয়ে তুলবি, জানিস তোর ওই বিদাত আমি ভেঙে দিতে পারি। আপনি আমাকে যতখানি ছোট ভাবেন, আমি কিন্তু ততখানি ছোট নই। শুধু শুধু আপনি আমাকে কি আমার মুখের উপর আবার কথা। দাঁড়া দাঁড়া যা। দেখাচ্ছি কথা, দাঁড়া। এই, মা। তুমি তুমি বৌদিকে হাত তুললে? তাকে তুমি দুদিন ধরে খেতে দাওনি, তাকে তুমি গাধার মতো খাইয়ে দিচ্ছ, তার গায়ে হাত তুললে তোমার বিবেকে একটু মাত্র না? আজ শাশুড়ি হয়েও তুমি পুত্রবধূর প্রতি যে ব্যবহার করলে, এর পরেও কি কোনো পুত্রবধূ তোমাকে মা বলে ডাকতে পারে? এমন অলক্ষীর মুখে আমি মা ডাক শুনতে চাই না। অলক্ষী যে তোমার দেওয়া শত নির্যাতন মুখ বুঝে সহ্য করে এই সংসারের মঙ্গল কামনা করেন, অলক্ষী সে নয়, অলক্ষী তুমি। গর্ভধারিণী মাকে তুই এমন কথা বলতে পারলি? আজ তুমি যে বৌদির প্রতি যে সম্মান দেখিয়েছ তা সভ্য জাতির কলঙ্ক। আমি যে তোমার ছেলে এ পরিচয় দিতে আমার লজ্জায় মাথা নত হয়ে আসছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মতো মায়ের গর্ভে যেন কোনো সন্তান না জন্মায়। মা নামের কলঙ্ক, তুমি মা নও, তুমি রাক্ষসী। আমি রাক্ষসী হব, তবু সঙ্গীদের ছেলে আর তার বর গেছে কোনোদিন আমি মা ডাক শুনতে চাই না। তাদের আমি কোনোদিন আপন করে নিতে পারবো না, কোনোদিন না। মা ঠাকুরপো, মাকে তুমি কেন অপমান করতে গেলে ভাই? আমি তোমার এই দুঃখ আমি সহ্য করতে পারছি না বৌদি। সর্বংসা ধারিত্রীর মতো আর কতদিনে তুমি মুখ বুঝে সহ্য করবে? আমার কিছু হয়নি ভাই। ওই কপালে রক্তবিন্দু দেখার পরেও আমাকে বিশ্বাস করতে হবে যে তোমার কিছু হয়নি। ওগো আদর্শ কুলবধূ, মুখে হাসি সাজিয়ে আর কত তুমি ব্যথা বুকে জমিয়ে রাখবে? ঠাকুরপো, কাঁদো বৌদি, কাঁদো। চোখের জলে এই কঠিন মাটি ভিজিয়ে দিতে না পারলেও মুখে হাসি সাজিয়ে এই সংসারে কিছু না দিতে পারলেও তুমি অনেক শান্তি পাবে বৌদি, তুমি অনেক শান্তি পাবে। আমি তোমার জন্য কিছু করতে পারলাম না বৌদি, আমি কিছু করতে পারলাম না। আমি যে নিরুপায়, আমি অসহায় বৌদি, আমি ঠাকুরপো, ঠাকুরপো, এই দুঃখের মরুভূমিতে আজ আমি ক্লান্ত পথহারা। যেদিকেই চাই শুধু মরিচিকা, নেই কোনো আলোর নিশানা। ও কোঠা